হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু বঙ্গ শিক্ষা। আজকে আমি তোমাদের লেসন 1 অর্থাৎ জওহরলাল নেহরুর লেখা দ্য বুক অফ নেচার এই গল্পটি নিয়ে আলোচনা করব। তোমরা টেক্সট বই পড়ার আগে এই সামারিটা একবার শুনে নিলে তাহলে তোমাদের টেক্সটটা বুঝতে সুবিধা হবে। তাহলে শুরু করি। The Book of Nature is a book which have a collection of letters from Nehru to Indira Gandhi when he was in Allahabad and she was in Mussoorie. বুক অফ নেচার হলো এমন একটি বই যেটি কতগুলি চিঠির সংকলন, যা নেহেরু ইন্দিরা গান্ধীকে লিখেছিলেন যখন তিনি ছিলেন এলাহাবাদে এবং ইন্দিরা গান্ধী ছিলেন মুসৌরিতে। নেহেরু wrote her series of letters in which he told her the story of how and when the earth was made. নেহেরু তাকে কয়েকটি ধারাবাহিক চিঠি লিখেছিলেন যাতে তিনি পৃথিবী কবে ও কিভাবে তৈরি হয়েছিল তার গল্প বলেছিলেন। হাউ অ্যানিম্যাল অ্যান্ড হিউম্যান লাইফ বিগ্যান, কিভাবে প্রাণী ও মনুষ্য জীবন শুরু হয়েছিল, অ্যান্ড হাউ দ্য সিভিলাইজেশন অ্যান্ড সোসাইটিজ ইভলভড অল ওভার দ্য ওয়ার্ল্ড, এবং কিভাবে সারা পৃথিবীতে সভ্যতা ও সমাজ গড়ে ওঠে। If we want to know something about the story of this world, we must think of all countries and all the people, not merely of our own country. যদি আমরা পৃথিবীর গল্প জানতে চাই তাহলে আমাদের সকল দেশের এবং সকল লোকের কথা জানতে হবে, শুধু নিজেদের দেশের কথা নয়। The story of Earth is more interesting than the other story or novel. পৃথিবীর গল্প অন্য যে কোনো গল্প বা উপন্যাসের থেকেও বেশি আগ্রহপূর্ণ। নেহেরু এক্সপ্লেইনড দ্য লেসন্স ফ্রম নেচার অ্যান্ড অ্যামাউন্ট অফ নলেজ ওয়ান ক্যান লার্ন ফ্রম দ্য নেচার। নেহেরু বর্ণনা দিয়েছেন যে প্রকৃতি থেকে যে আমরা অনেক কিছু জানতে পারি বা অনেক জ্ঞান অর্জন করতে পারি। নেচার ইজ দ্য ওল্ডেস্ট বুক অ্যাভেলেবল ফর হিউম্যান বিংস টু আন্ডারস্ট্যান্ড হোয়াট হ্যাপেন্ড ইন প্রি হিস্টোরিক টাইম বিকজ নো হিউম্যান বিংস স্টার্টেড দেয়ার লাইফ দেন। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হল প্রকৃতি, কারণ তখন কোনো মানবজাতি তাদের জীবন শুরু করেনি। রক্স, মাউন্টেন, সিজ, স্টার্স, রিভার্স, ডেজার্ট অ্যান্ড ফসিলস অফ অ্যানিমালস আর এ সিঙ্গল পেজ অফ এ বুক অফ নেচার। পাহাড়, পর্বত, সমুদ্র, তারা, নদী, মরুভূমি এবং প্রাণীদের জীবাশ্ম হল প্রকৃতির বইয়ের এক একটি পাতা। টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট। যে কোনো ভাষা পড়তে গেলে বা জানতে গেলে আমাদের যেমন সেই ভাষার বর্ণমালা শিখতে হয়, সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার বিফোর ইউ ক্যান রিড দ্য স্টোরি। তেমন প্রকৃতির ভাষা জানতে গেলেও তোমাদের প্রকৃতির বর্ণমালা জানতে হবে। হি শোজ হাউ এ লিটল পেবল ক্যান টেল ইটস ওন হিস্ট্রি। তিনি দেখান যে কিভাবে একটি ছোট নুড়ি পাথর তার নিজের ইতিহাস বলে। অ্যান্ড হাউ ইট হ্যাজ চেঞ্জ উইথ দ্য কোর্স অফ টাইম, এবং আরও জানায় কিভাবে সে সময়ের সাথে সাথে বদলে যায়। ইফ এ লিটল পেবল ক্যান সে সো মেনি থিংস, যদি একটা ছোট্ট নুড়ি আমাদের এত কথা বলতে পারে, দেন দ্য আদার অবজেক্ট অফ নেচার ক্যান এনরিচ আওয়ার নলেজ ইভেন মোর, তাহলে প্রকৃতির অন্যান্য বিষয়গুলি আমাদের জ্ঞানকে আরও বেশি সমৃদ্ধ করে তুলতে পারবে। আমাদের এই ভিডিও দেখার পর তোমরা আমাদের অ্যাসাইনমেন্ট এবং পিডিএফ দেখতে পারো, যাতে তোমাদের বইয়ের অ্যাক্টিভিটিগুলো করতে সুবিধা।